আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজ আরো একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকের ভিডিওটা হচ্ছে ফ্রিজ কিভাবে সার্ভিসিং করবেন, ফ্রিজে কোনো রকমেই ড্যামেজ না করে ফ্রিজ কিভাবে সার্ভিসিং করবেন এবং খুব সহজেই অল্প সময়ের ভিতরে কিভাবে ফ্রিজ সার্ভিসিং করবেন আপনাদেরকে আজকে A to Z দেখিয়ে দিব। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। তো আসলে একটা ফ্রিজ ক্লিন করার সময় যখন হয়, আমরা জানি যে ফ্রিজে যখন আমরা খাবার রাখি, ফ্রিজে যখন খাবার রাখার পরে ফ্রিজে যে ময়লা হয়, সাধারণত আমরা মাছ মাংস যখন রাখি দেখা যায় মাছ মাংসের মাঝে মধ্যে রক্তবাহিটা সেটা পড়ে থাকে। সেক্ষেত্রে আমরা দেখি যে বা ফ্রিজের ডিপে অনেক আইস জমে যায়, সেক্ষেত্রে আমরা ফ্রিজটাকে ক্লিন করি। তো এই ফ্রিজ ক্লিন করার সময় কিছু বিষয় সতর্কতা অবলম্বন করতে হবে। আজকে সেই বিষয়গুলো বলে দিব এবং অল্প সময় কিভাবে ফ্রিজ ক্লিন করবেন সেটা আপনাদেরকে বলে দিব। ফ্রিজ ক্লিন করার সময় যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সর্বপ্রথম ফ্রিজের যে সুইচ বোর্ডটা থাকবে সুইচ বোর্ড থেকে ফ্রিজটা অফ করে প্লাগটা খুলে দিবেন। তো ফ্রিজের যে সুইচ বোর্ডটা থাকবে আপনার কানেকশনটা থাকবে সেটা খুলে দিবেন। তো খোলার আগে একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, আপনি যখন ফ্রিজটা পরিষ্কার করবেন ফ্রিজ পরিষ্কার করার আগে ফ্রিজের খাবারটা কমিয়ে রাখবেন। সেক্ষেত্রে আমরা আসলে ফ্রিজে খাবার রাখি কখন? বাজার থেকে খাবার আনার পরেই ফ্রিজে খাবার রাখি, মাছ মাংস সবজি। তো অবশ্যই খাবারটা কমায় দিবেন এবং ফ্রিজে যে খাবারগুলো থাকবে সেগুলো শেষ দিয়ে দেন ফ্রিজটা পরিষ্কার করবেন। অনেক সময় দেখা যায় যে আমরা ফ্রিজে যেই খাবারটা থাকে ওই খাবারটা বের করে রাইখা দিই, দেন আবার ফ্রিজ পরিষ্কার করার পরে ওই খাবারগুলো আবার ফ্রিজে ঢুকায়। সেক্ষেত্রে ফ্রিজেরও ক্ষতি হয় এবং ফ্রিজের ক্ষতি বলতে ফ্রিজে অনেক আইস জমে যায় এবং ফ্রিজে যে খাবারটা থাকে খাবারের গুণগত মান নষ্ট হয়ে যায়। সে কাজটা কখনোই করবেন না। ফ্রিজে যে খাবারটা থাকে অবশ্যই আগে ওই খাবারটা একদমই শেষ দিয়ে দিবেন, আবার নতুন করে ফ্রিজ সার্ভিসিং এর পরে নতুন খাবারটা ফ্রিজে ঢুকাবেন। প্রথমে যে কাজটা করবেন ফ্রিজের ফ্ল্যাগটা অফ করে রাখবেন। অফ করার পরে ফ্রিজে যে খাবারগুলো থাকে খাবারগুলো সব নামিয়ে নেবেন। খাবার নামিয়ে নেওয়ার পরে যে নর্মাল সাইডটা আছে নর্মাল সাইড ক্লিন করবেন এবং যে ডিপ সাইডটা আছে ডিপ সাইডটা অনেক সময় দেখা যায় যে প্রচুর পরিমাণে আইস থাকে এবং ড্রয়ার থাকে, ড্রয়ার খোলার ক্ষেত্রে দেখা যায় অনেক কষ্ট হয়। সেক্ষেত্রে যে কাজটা করবেন ফ্রিজটাকে কিছু সময় খুলে রাখবেন এবং হালকা কুসুম গরম পানি করে হালকা গরম পানি দিয়ে একটু ছিটে দিবেন। সেক্ষেত্রে দেখা যায় যে আইসটা খুব সহজেই গলে যায়। আর সার্ভিসিং এর সময় ফ্রিজটাকে যখন পরিষ্কার করবেন এই বরফ যখন থাকবে ডিপে কোনোভাবেই অনেক সময় দেখা যায় আমরা ধারালো কিছু দিয়ে চামচ অথবা চাকু এমন কিছু দিয়ে বরফ উঠাতে যাই, সেটা করা যাবে না। কারণ হচ্ছে ফ্রিজের যদি এরকম ডিপ হয় ডিপের ক্ষেত্রে দেখা যায় ফ্রিজের এই ব্যাক সাইডে ভিতরে থাকে চেম্বার, এই চেম্বারে পাইপ থাকে। আপনি যখন ফ্রিজে ক্লিন করার সময় কিছু দিয়ে যদি আড়ি দেন ওই পাইপটা যদি লিকেজ হয়ে যায় তাহলে গ্যাস বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং ডিপ সাইডেই অনেক সময় দেখা যায় এরকম যদি চেম্বার থাকে যদি এই আইসগুলো উঠানোর ক্ষেত্রে কিছু দিয়ে আড়ি দেন ধারালো কিছু দিয়ে, সেক্ষেত্রে দেখা যায় যখন এই কভারটা লিক হয়ে যায় গ্যাস লিকেজ হওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে অবশ্যই এটা করা যাবে না। ফ্রিজের যে ডোরটা থাকে ডোরটা খুলে রাখবেন এবং যদি আপনি আরো সহজে এগুলো বের করতে হালকা একটু গরম পানি করে গরম পানি দিয়ে আইসটা ছাড়িয়ে নিতে পারেন। তো যেটা সবচেয়ে বেটার সেটা হচ্ছে আপনি কিছু সময়ের জন্য ফ্রিজের ডোরটা খুলে রাখলেই আস্তে করে এই বরফটা গলে যায়। তো ফ্রিজ সার্ভিসিং করার আগে অবশ্যই যে কাজটা করবেন সেটা হচ্ছে যে লাইনটা থাকবে বিদ্যুতের লাইনটা সেটা আলাদা করে নেবেন, সেটা খুলে রাখবেন। তারপরে যে কাজটা করতে হবে সবগুলা খাবার বের করে ফেলবেন এবং যে খাবারটা বের করবেন সেটা যেন আর না ঢুকান সেদিকে খেয়াল রাখবেন। যেমন সবজির ক্ষেত্রে সবজি মাছ মাংস এগুলা শেষ দিয়ে দেন নতুন খাবার যেন ফ্রিজে রাখা হয় সার্ভিসিং এর পরে। কারণ হচ্ছে আপনার যেই খাবারটা একবার ফ্রিজে ছিল ওই খাবারটা আবার বাইর করে কিছু সময় রেখে আবার যদি ঢুকান তাহলে খাবারের গুণগত মান নষ্ট হয় এবং খাবারের যেই বাতাসের সাথে যে বরফটা থাকে ওই বরফটা গলে যাওয়ার পরে ওটা পানি থাকে ওই পানিটা আবার যখন আপনি ডিপে রাখেন তখন অতিরিক্ত বরফ হয়ে যায়। তো সেক্ষেত্রে অবশ্যই এটা খেয়াল রাখবেন যে খাবারটা একবার বের করে নেবেন সেটা একবারে বের করে আবার নতুন করে খাবার ফ্রিজে রাখবেন সবজি এবং মাছ মাংসের ক্ষেত্রে। আর ফ্রিজ ক্লিন করার সময় অবশ্যই কোনো মেটাল কিছু ইউজ করা যাবে না ফ্রিজে। আপনি ফ্রিজটা খুলে রেখে আইসটা যদি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রেখে দিবেন আইসটা একদমই গলে গেলে দেন ফ্রিজটাকে ভালো করে ফুটানো লেবুর পানি দিয়ে ফ্রিজটাকে ক্লিন করে ফেলবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।